জল সইতে সুভাষ মুখোপাধ্যায়। এক, দেখে যাতে তোমাদের কষ্ট না হয়, চোখে যাতে ভালো লাগে, তার জন্য আমার বুকে বেঁধানো সমস্ত কাঁটায় আমি গুঁজে দিয়েছি একটি করে ফুল। তোমরা হাসো, শুনে যাতে তোমাদের দুঃখ না হয়, কানে যাতে ভালো ঠেকে, তার জন্য আমার বুক ভাসানো সমস্ত কান্নায় আমি জুড়ে দিয়েছি একটি করে সুর। তোমরা হাসো গো, আনন্দ করো, আগুনে তো অনেক পুড়েছি, এবার যাব জল সইতে। নোঙর তুলে ফেলেছি, গাং থেকে দরিয়ার দিকে ফেরানো আছে আমার গরুইয়ের মুখ। তোমরা এবার আমার মন পবনের নাওটাকে পায়ের ডগা দিয়ে একটু ঠেলে দিলেই হই হই করে পালে বাতাস লাগবে। দুই, চালের বাতায় গুঁজে রেখে এসেছি গাজির পট, শিকের ওপর তোরা রইল গুপি যন্ত্র, কালের হাত যেখানে পৌঁছতে না পৌঁছতে আমি ফিরে আসব। সঙ্গে নিয়েছি চাল চিড়ে পোকোতামাক আর মাছ ধরবার চাল, আপাতত ওতেই চলুক। ফুলছে ফুঁসছে ঢেউ, একবার তুলছে মাথায় একবার ফেলছে পায়ে, ও ফুলের সাজি ও মাছির পো, দরিয়ার কত দূর, ঘর বার সমান রে বন্ধু, আমার ঘর বার সমান, পায়ের নিচে একটুকু মাটি পেলাম না তার সন্ধান, আমার সেই পোষা পাখি আকাশে নীল রঙে আঁকি, যত্ন করে বুকে ধরে রাখি, তবু কেন সে করে আনচান আমার ঘর বার সমান। তিন, দিন আসে রাত আসে এইভাবে যায়, দিন আসে রাত আসে এইভাবে যায়, জল সইতে যাই একবার এচরে একবার ওচরে, একটু করে ঘটে ভরি আর কাপড়ের খুঁটে গেরু দিই, পিটুলিতে গড়া সুখ সোহাগের ছিঁড়ি ছাঁদে সব পেয়েছির নয়, সবাই পেয়েছির দেশ গো, মোহনার ঠিক মুখে বিদ্যুতের বাঘ নগে, আসমানে চেরাই হচ্ছে যখন আবলুস কাঠ, ভয়ে চোখ বন্ধ করে আছে যখন তারার দল, ঠিক তখনই থে এলো বান, ও মাঝির পো, ভাটি ছেড়ে নাও কি যায় উজানে, তবে তাই সই, দরিয়া থেকে গাঙে ফিরে এবার পট নাচিয়ে চৌতুনে, কিরকম চব্বর বাঁধিয়ে দিই দেখো।